আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন না? আজকে দেখা যায় যে রিং নেক বেশি দেখা যায় আজকে। ভাই সিঙ্গেল মেল আছে, অনেকে মেল খুঁজছিলেন। মেল খুঁজছেন অনেকে না? অনেকে মেল খুঁজতেছিলেন, সিঙ্গেল মেল আছে আলহামদুলিল্লাহ। সবই কি মেল? না ভাই, একটা জোড়া আছে। আচ্ছা হ্যাঁ, এই যে ওইটা আর এটা জোড়া। আচ্ছা, উপরের এইটা হচ্ছে মেলটা আর এই ফিমেলটা জোড়া। এই ফিমেলটা হচ্ছে জোড়া না? জি জি। আচ্ছা আচ্ছা, আরো একটা ফিমেলটা সিঙ্গেল হচ্ছে ফুল টাইম এবং কথা বলে। কথা বলে ফিমেলটা মিঠু বলে। মিঠু বলে না? মিঠু বলে আর অনেক কিছু বলতে পারে। আচ্ছা, ফুল টাইম কথা বলে পাখি আর কি। আচ্ছা, আর এখানে একটা সিঙ্গেল মেল আছে একটা। আর এখানে একটা আপনার এই মং প্যারট ইয়েলো মং ডিএনএ করা। ডিএনএ করা। এটা ফিমেল। এটা ফিমেল। আচ্ছা, আর কোনটার কি রকম প্রাইস আছেন ভাই? ভাই ওই যে পিয়ারটা পড়বে 40,000 টাকা একদম। পিয়ারটা 40,000 টাকা একদম। ইয়েলো রিং নেক। আর এটা ফিমেলটা কথা বলে। আর ওই রিং নেকটা পড়বে 25,000 টাকা। 25,000 টাকা। আর এই যে মংটা? আর মংটা পড়বে 28,000 টাকা। মংটা পড়বে 28,000 টাকা। মাশাআল্লাহ। আর এখানে ভাই এটাও কি? ভাই এই দুইটাই ফিমেল, একটু ডানায় সমস্যা আছে, এই যে দেখেন। আচ্ছা, ডানায় মানে ব্রিডিং করতে পারবে। ব্রিডিং করতে পারবে। ব্রিডিং করে এটা ব্রিডিং এর সমস্যা হবে না, এটা ডানায় প্রবলেম, এটা আলোচনা সাপেক্ষে দাম হবে। আলোচনা সাপেক্ষে দাম হবে আর কি। একটু প্রবলেম আছে এটা, তাই তো? ডানায় প্রবলেম হবে, মানে পাখায় প্রবলেম আছে আর কি। হ্যাঁ, এই। আর এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার লরির ফিমেল, রেড কালার লরি। রেড কালার লরির ফিমেল। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কি রকম হইছে ভাই ভাই? এই যে বয়স হচ্ছে প্রায় 15 থেকে 18 মাস। 15 থেকে 18 মাস না? আচ্ছা, আর কি এটা প্রাইস কত? ভাই এটার প্রাইস একদম তো দামাদামি করতে পারবেন না, 18,000 টাকা। একদম 18,000 টাকা। ফিমেল দাম না, একদম 18,000 টাকা ফিমেল। আচ্ছা, এটা কি ডিএনএ আছে নাকি আপনার? ডিএনএ নাই, 100% আমি গ্যারান্টি। ফিমেল না হলে আমি টাকা ফেরত দিয়ে দিব। টাকা ফেরত দিয়ে দিবেন না? আচ্ছা, এখানে ককাটেল গুলো ভাই? ককাটিং গুলো লুটিনে গুলো হচ্ছে 5,600 5,600 জোড়া। জোড়া। হ্যাঁ। আচ্ছা। আর এটা হচ্ছে এটা জোড়া, এই পেয়ারটা পড়বে হচ্ছে 12,000 টাকা। আচ্ছা, এই যে এইটা আর এইটা হচ্ছে জোড়া। হ্যাঁ, এটা দাম হচ্ছে 12,000 টাকা। আচ্ছা, আর এই যে একটা যে চিনামরটা ফিমেল, এটা পড়বে 2,000 টাকা, রানিং ফিমেল। রানিং ফিমেল 2,000 টাকা পড়বে দাম। আচ্ছা, এখানে আরো ককাটেল আছে, এটা ককাটেল গুলো আরো সেম ভাই একই দাম। লুটিনে এটা হচ্ছে পাল মেল। পাল মেল। এটা বয়স হচ্ছে 8 মাস। 8 মাস বয়স না? এটা পড়বে 3,000 টাকা। আচ্ছা, আর এটা সিঙ্গেলটা ভাই? সিঙ্গেল গুলো ওইগুলি জোড়া মিলানো আছে 5,600। 5,600 করে জোড়া না? আচ্ছা আচ্ছা। আর এখানে সানকনুর দেখা যাচ্ছে ভাই? হ্যাঁ, এগুলো 55,000 টাকা জোড়া ভাইয়া। 55,000 টাকা জোড়া। ফিক্স দাম 50,000। ফিক্স দাম 50,000। জি। আচ্ছা, আর লাভবার গুলো ভাই? ভাই লাভবার এই ব্লু দুটো হচ্ছে মেল। ব্লুটা মেল। একটা কোবাল্ট আর একটা ব্লু। আচ্ছা আচ্ছা, ব্লু। এর বয়স হচ্ছে 7-8 মাস। 7-8 মাস। পার পিস হচ্ছে 2,500 টাকা। 2,500 করে যাচ্ছেন? হ্যাঁ, পার পিস। আর এটা? আর এখানে একটা রেড আই মেল আছে, ইয়েলো ফিশার রেড আই। এইটা মেল। হ্যাঁ, এটা 6,000 টাকা। 6,000 টাকা মেলটা। আর এটা ব্ল্যাক আই ফিমেল, এটা পড়বে 2,500 টাকা। 2,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের আর পাখি। আছে ভাই আমাদের হ্যান্ড ফিডিং এর সেম সাইজ বেবি আছে। মাশাআল্লাহ, সেম সাইজ বেবিও আছে এখানে। ব্লু রিং নেকের বেবি আছে। ব্লু রিং নেকের বেবি, সেটাই তো দেখতেছি ভাই, ব্লু রিং নেকের বেবি না? আচ্ছা, এটা ভাই দামাদামি করতে পারবেন একদম 15,000। একদম 15,000 টাকা। দামাদামি না, একদম 15,000 টাকা না? আচ্ছা। তারপর হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপল কোনর আছে, এই যে দেখেন। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপল কোনর আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? পার পিস 4,000 টাকা একদম। একদম 4,000 টাকা করে পার পিস না? আচ্ছা, এগুলো বয়স কতদিন হয়েছে? এগুলি বয়স ভাই সবই প্রায় 30 থেকে 35 দিন। 30 থেকে 35 দিন বয়স হয়েছে না? আচ্ছা, এখন কি পাখির খাবার রেডি করতেছেন নাকি? না, খাবার রেডি করছি ভাই। তাহলে দর্শকদের একটু দেখান কিভাবে পাখিদের অবশ্যই একটু কষ্ট করে আসলে ভাই ভালো হয়। 100% আমরা যাবো, কারণ অনেকে পাখির খাবার কিভাবে খাওয়ায় সেটা জানে না। তো আমরা একটু দেখবো যে পাখিদেরকে কিভাবে খাবার খাওয়ানো হয়। সচরাচর এরকম দেখা হয় না। পাখিকে ভাই ঠান্ডা অবশ্যই খাওয়াবেন না। ঠান্ডা না, হালকা গরম পানি করে খাওয়াই দিতে হবে। হালকা একটু গরম খাওয়াবেন। আচ্ছা, চমৎকার ভাবে আমরা অনেকে পাখিরে বেশি খাওয়াই, যার কারণে পাখি ঠান্ডা লাগে। ঠান্ডা লাগে না? অবশ্যই পাখিকে 7 থেকে 8 ml খাওয়াবেন। 7 থেকে 8 ml খাওয়াবেন। দিনে বেশি বেশি খাওয়াবেন, তাহলে হচ্ছে 4 থেকে 5 বার খাওয়াবেন, পাখি টেম হবে ভালো। পাখি টেম হয় ভালো না? মানে যত বেশি খাওয়ানো যায় পাখি তত বেশি টেম হয় ভালো, কিন্তু খাবারের পরিমাণটা কম খাওয়াবে। খাবার পরিমাণটা কম খাওয়াবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, বন্ধুরা দেখতেছেন কিভাবে আমাদের আরিফ ভাই কিন্তু যত্ন সহকারে পাখির বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। অনেকে বেশি খাওয়ায় পাখির ঠান্ডা লাগায় ফেলে। পাখি ঠান্ডা লাগলো ভালো আনছি, কিন্তু খাওয়াই বেশি আমরা, যার কারণে ঠান্ডা লাগে। আর হচ্ছে ঠান্ডা খাওয়াই। আচ্ছা, এবার একটু ভাই ফোন নাম্বারটা এবং লোকেশন বলে দিবেন। 01717 513252 নারায়ণগঞ্জ 17। ধন্যবাদ ভাই। যারা পাখি কিনেন কিন্তু পাখিকে কি খাওয়াবেন বা কি পড়াবেন বা কিভাবে পড়াবেন এই সম্পর্ক জিনিস খুঁজতেছেন বা জানতেছেন বা জানেন না, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এখানে কিছু হ্যান্ড ফিডিং ফর্মুলা আছে, রিং আছে,
হার্নেস আছে, সেই সাথে হচ্ছে গ্রিডও আছে। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের পরিচিত ভাইয়েরই, আমাদের হাসান ভাই। তো হাসান ভাইয়ের সাথে কথা বলবো, এগুলো জিনিসের ব্যবহার সম্পর্কে এবং দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি ভালো ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে একটু বুঝাবেন এগুলো, এটা কি ধরনের খাবার ভাই? এগুলো আপনার হ্যান্ড ফিড খাবার। হ্যান্ড ফিড খাবার। এগুলো আপনার টেম্পার আর কি ছোট পাখিগুলো যেগুলো আছে এগুলো ট্যাম্প করার জন্য এই খাবারগুলো খাওয়ানো হয়। আচ্ছা, ঠিক আছে, এগুলো হাতে খাওয়ানোর জন্য। আচ্ছা। এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা আইটেম আছে। এটা আছে আপনার একটা মাজুরি কোম্পানির, এটা আরেকটা আছে এটা আমার নিজের বানানো। নিজের বানানো হ্যাঁ, আপনার? আচ্ছা। আর এগুলো আমার বাইরে কিনা মাল। এর বাইরের কিনা মাল? আচ্ছা। এটা হচ্ছে নিজে বানাইছেন? এটা নিজে বানানো, আর এগুলো হলো সব কিনা। কিনা, আচ্ছা। এই আরেকটা মাল আছে টোনাই, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে মালটা। ইন্ডিয়া থেকে আনা হয়েছে। 10 পিস আনাইছিলাম, আপাতত লাস্ট আমার হচ্ছে 3 বয়েম আছে। এই একটা, দুইটা আর এই একটা, তিনটা। এই তিনটা 10 পিসের মধ্যে 3 এই পিস? 3 পিসই আছে, গত সপ্তাহে আনছিলাম 10 পিস। আচ্ছা আচ্ছা, গতদিন আনছেন 10 পিস। তো কোনটার প্রাইস কি রকম চাচ্ছেন? এটা ভাই আমার ইন্ডিয়ান অ্যাড দেখে দিতে পারবেন, অনলাইনে দেখতে পারবেন ইন্ডিয়ান রেট কত চলতেছে। ঠিক আচ্ছা, আছে, আচ্ছা। আমি যে ইন্ডিয়ান যে রেট চলতেছে আমি সেম রেটে আপনাকে দিতে পারবো, মাত্র 700 টাকা। আচ্ছা। হ্যাঁ, আর আর এটা পড়বে হলো 150 টাকা। আপনারা দেখেন অলরেডি কিন্তু এই যে এটা হলো কম দামিটা, একটু কেনা বেচা। এই রিংটা আমার ওইটা শেষ হয়ে গেছে। এগুলো হচ্ছে জামা পাখি। এটা হলো কম দামিটা, এটা শেষ হয়ে গেছে। আচ্ছা নেন নেন, কোন পাঁচটা নেবেন নেন। কত করে বিক্রি করলেন? এগুলো আপনার 30 টাকা করে। 30 টাকা করে বিক্রি করলেন না ভাই? বেশি নিতেছে। আরেকটা মিনিট খারাপ, আমি সিরিজ লই। আচ্ছা হাসান ভাই, আমরা ছিলাম হচ্ছে এগুলা চাচ্ছিলেন, আর এগুলা কত করে চাচ্ছেন? এগুলো 150 টাকা ভাইয়া। এগুলো 150 টাকা করে। 150। আচ্ছা। আর যে এগুলো কত করে চাচ্ছেন? এখানে এই যে 3টা সাইজ আছে ভাইয়া। আচ্ছা, হ্যাঁ। এই একটা, এই একটা, এই একটা। জি, 3টা সাইজ। হ্যাঁ, আপনার এটা হলো 200 গ্রাম 200 টাকা। 200 টাকা। এটা হলো আপনার 100 গ্রাম 100 টাকা। 100 এটা টাকা। 50 গ্রাম 50 টাকা। 50 টাকা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ দিলে। এই যে আর এখানে কিছু গ্রিড দেখা যাচ্ছে, এই গ্রিড এগুলো কোনটা কত ভাই? এগুলো ভাই 20 টাকা গ্রিড। এটা 20 টাকা। এটা 20 টাকা, এটা 50 টাকা। এটা হচ্ছে 50 টাকা না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে। আর এখানে রিং পাওয়া যাচ্ছে না? এখানে রিং সব ধরনের রিং আছে, কাটা ক্লোজ সব ধরনের রিং আছে। সব ধরনের রিং আছে না? আচ্ছা। আর এখানে হার্নেস গুলো? এখানে হার্নেস আপনার বিভিন্ন ধরনের হার্নেস আছে, কালারিং আছে। এই বিভিন্ন কালারের হার্নেস আছে আমার কাছে আজকে। আচ্ছা। যার যেটা পছন্দ নিতে পারবে। তাই না? অনেক ধরনের কালার আছে। আরেকটা কালার আছে হলুদ, হলুদ কালারটা মনে শেষ হয়ে গেছে আজকে। আচ্ছা। আরেকটা কালার আছে হলুদ। হলুদ না? হ্যাঁ। কত করে যাচ্ছেন তাহলে এগুলো? এগুলো আপনি 80 টাকা, 50 টাকা দেন। আচ্ছা, এগুলো কেমনে কি প্রাইস ভাই? এগুলো 20 টাকা করে ভাইয়া। 20 টাকা করে না? ও এটা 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 সহ, এটা সহ 80 টাকা। এই 50, 30, 20, 50, 50 আর হ্যাঁ 50। আর এটা হলো কি আপনার টাকা 20 টাকা। 20 টাকা ভাইয়া, 20 টাকা প্যাকেট। আচ্ছা দেন, 10 বলছে 10 টাকা দেন, 60 টাকা দেন। 60 টাকা ভাইয়া। মন চাইলে নিতে পারেন, না মন চাইলে আফসোস নাই। দেখেন আপনার ইচ্ছা। সেগুলো হচ্ছে পাখির খাবারের জন্য এবং পাখির এগুলো আপনার পাখি বসার জন্য, আপনার পাখি বসার জন্য। মানে এটা হচ্ছে যে আপনার ইয়ের জন্য না, হ্যান্ড ফিডিং এর এর জন্য পাই। এক্সট্রা পাই করে বেচলেন তাইলে? এগুলো আপনি 20 টাকা। 20 টাকা বেচলেন আর কি। আচ্ছা। আর এখানে এগুলো চামচ। জি, এগুলো হচ্ছে চামচ। এই চামচ এখানে আলগাও আছে। এগুলো পাখির হ্যান্ড ফিডিং করার জন্য, তাই না? এগুলো কত করে ভাই? এগুলো আপনার খুচরা হলো 30 টাকা করে। 30 টাকা পিস? 30 টাকা পিস। আচ্ছা, এখানে টাকা দেন। এগুলো খাঁচার লক কত করে ভাই? এগুলো রিং আপনার 10 টাকা করে। 10 টাকা করে রিং না? আচ্ছা, এখানে হ্যান্ড ফিডিং এর টিউব দেখা যাচ্ছে, এগুলো কোনটা প্রাইস কত ভাই? এগুলো আপনার নিডল সহ। এটা নিডল সহ, এটা হলো 100 টাকা। আর এটা হচ্ছে আপনার চায়না সিরিজ। চায়না সিরিঞ্জ। আর চায়না সিরিজ এটা হলো আপনার 300 টাকা। 300 টাকা। 100 টাকা 300 টাকা। আচ্ছা, এই নরমাল গুলো আমাদের নরমাল 20 টাকা করে অনলি। এগুলো 20 টাকা করে। আচ্ছা, এখানে গ্লাভস ধরার জন্য গ্লাভ, এগুলো কত করে ভাই? এই গ্লাভগুলো 50 টাকা করে। এগুলো 50 টাকা করে। মাশাআল্লাহ দিলে হচ্ছে আজকে হাসান ভাইয়ের। আর এখানে আজকে আরেকটা আনকমন জিনিস হলো খাঁচা। আচ্ছা, খাতা না? আচ্ছা, এগুলো হচ্ছে ক্যারিং কেজ। এটা ক্যারিং কেজ, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা। চায়নাটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অরিজিনাল চায়নাটা। এগুলো চায়নাটা। আচ্ছা, চমৎকার। এগুলো কত করে ভাই? এগুলোর প্রাইস চা হচ্ছে ভাই মাত্র 150 টাকা। মাত্র 150 টাকা। এই পাখিগুলো কি আপনার নাকি? জি ভাইয়া, পাখি আমার। পাখিও আনছেন সাথে নাকি? জি। আচ্ছা, এই পাখির দামটা একটু দেখি আর কি ভাই। কত করে পাখি যাচ্ছেন? এটা ভাই নিউ এডাল জোড়া, এটা হলো আপনার 4000 টাকা। 4000 টাকা। আর ওই পাশে পাইটটা পড়বে হলো 5000 টাকা। ওটা সম্পূর্ণ রানী রিং এর পাখি। রিং এর পাখি 5000 টাকা।
আচ্ছা আর কি 100 250 আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন 017 জি 37 জি 57 জি 97 জি 40 আমার আসসালামু আলাইকুম জন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি ভালো আছি ভাই আজকে কি কি পাখি আনছেন আমাদের দর্শকদের একটু আজকে জানাবেন সব ব্রিডিং পেয়ার নিয়ে আসছি ভাই। সব ব্রিডিং পেয়ার হ্যাঁ, সব ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা এটা কি ভাই এটা ইয়েলো রিং নেক। ইয়েলো রিং নেক হ্যাঁ। এটা বয়স কতদিন হয়েছে এগুলোর বয়স আপনার 2.5 বছর। আড়াই বছর হ্যাঁ, 2.5 বছর। আড়াই বছর হয়েছে হ্যাঁ। একবার দুবার ব্রিড করছে এটা হ্যাঁ ফিমেলটা করছে, মেলটা আলাদা ছিল, বাট এটা এখন পেয়ার দেওয়া হয়েছে নতুন করে। পেয়ার দেওয়া হ্যাঁ, জন্য পেয়ার দেওয়া হয়েছে নতুন করে। price ফিমেলটা এর আগে আপনার 4টা 5টা বেবি করছে। 4টা বাচ্চা বের হ্যাঁ। করছে না মাশাআল্লাহ তাহলে তো ভালো ব্রিডিং পেয়ারই আছে আর কত যাচ্ছে প্রাইস কত যাচ্ছে প্রাইসটা চাচ্ছি 45,000 টাকা। 45,000 ফিক্সড প্রাইস না একটু কম দাম না আছে না, অবশ্যই কমানোর ব্যবস্থা আছে, আপনারা কথা বলে নিলে কথা বলে কমানো যাবে। আচ্ছা এই যে যেটা গলায় মালা সেটা হচ্ছে মেল আর যেটা মালা নাই সেটা হচ্ছে ফিমেল এটা হচ্ছে তার আসল ছিল মাশাআল্লাহ, কিন্তু আপনি একটা জিনিস যদি দেখেন না, আমার খাঁচা থেকেও লেজটা বেড়ে গেছে, বাট মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো। ভালো আর কি মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর হ্যাঁ, কালারটা খুব সুন্দর, আচ্ছা খুব অ্যাক্টিভ। এটা ভাই এটা এটা আপনার গ্রিন চেক কুনুর, এটা আপনার ব্রিডিং করতেছে, ঠিক আছে? আচ্ছা মিটিং ব্রিডিং করতে এসে হ্যাঁ মিটিং করতেছে। তো এটা আপনার মানে এবারে যদি কেউ নেয় তাহলে হয়তো ডিম বাচ্চার জন্য উপযুক্ত আর কি। তো এটার প্রাইসটা হচ্ছে আমি 10,000 টাকা। পাইতেছেন 10 এটা মেল ফিমেল কি আপনার ডিএনএ পেপার আছে না, ডিএনএ কার্ডটা এটা নাই, কিন্তু মানে মেল ফিমেল এটা আমি আর কি কনফার্ম। মেল ফিমেল এটা আপনি কনফার্ম না হ্যাঁ, আচ্ছা এটা কত যাচ্ছিলেন ভাই এটা 10,000 টাকা দাম চাচ্ছি। 10,000 টাকা যাচ্ছিলেন হ্যাঁ। মাশাআল্লাহ এজ কতটুকু হইব ভাই এটার এটার বয়স আপনার 1.5 বছর, 18 মাস এরকম। 18 মাস হ্যাঁ ঠিক আছে এটাই পারফেক্ট বয়স এই পাখির মোটামুটি ব্রিড করার জন্য আচ্ছা এখানে দেখা যাচ্ছে ককাটেলের পাল দেখা যাচ্ছে ভাই এটা কোনটা ভাই কোনটার সাথে কোনটা এটা কি পেয়ার নাকি এমনি আলাদা রাখছেন না না, এটা পেয়ার ভাই। এই পেয়ারের থেকে লুটিনো বাচ্চা বের হবে। লুটিনো হ্যাঁ, বাচ্চা লুটিনো বাচ্চা বের হয়। পাল আর অ্যালবিনো। পার্লার হ্যাঁ, পাল অ্যালবিনো থেকে লুটিনো বাচ্চা বের হয়। আচ্ছা আচ্ছা মেল কোনটা ফিমেল কোনটা মেল আপনার এটা মেল, ওটা ফিমেল। মানে নিচের যে অ্যালবিনো এটা কি এটা মেল, এটা মেল নিচের হ্যাঁ। এটা মেল আর এটা আর এটা হচ্ছে ফিমেল। পালটা ফিমেল, পালটা ফিমেল না পালটা ফিমেল। আচ্ছা আচ্ছা পালটা ফিমেলটা কত যাচ্ছেন প্রাইস এর দাম চাচ্ছি আমি 10,000 টাকা ভাই। প্রাইস যাচ্ছেন 10,000 টাকা। 10,000 টাকা হ্যাঁ। যাচ্ছেন ভালো খুব সুন্দর আচ্ছা নিচেরটা ভাই নিচের পেয়ারটার দাম চাচ্ছি আমি ভাই 7,000 টাকা। 7,000 ভাই এগুলো ডিম বাচ্চা করা পাখি ভাই, আমি আগেই বলে নিছিলাম যে আমি কিন্তু আজকে সব ব্রিডিং পেয়ার নিয়ে আসছি। ডিম বাচ্চা না এগুলো সাইজটা অনেক বড় কারণ হ্যাঁ, মাশাআল্লাহ দিলে ভাই আমার পাখির কালেকশন গুলো অন্যরকম ভাই সব থেকে। এটা এইখানে ককাটেল পাখির সাইজটা এটা অনেক মাশাআল্লাহ দিলে অনেক বড় এটা আমি ভিডিও করতেছি বলে দেখতেছি এইজন্য না যারা নিবে বা দেখবে তারাই এটা প্রমাণ পাবে আর কি এটার সাইজটা আসলে বড় খুব সুন্দর সাইজের পাখি আর কি এইটার প্রাইস কত যাচ্ছেন ভাই ভাই এটার প্রাইস এই 7,000 টাকা চাচ্ছি। 7,000 টাকা এটা মেল কোনটা ফিমেল কোনটা ভাই এটা মেল, এটা ফিমেল। এইটা মেল, এইটা মেল হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ, আপনার বাম হাতে যেটা ওটা না দর্শকরা এখন যেটা দেখতেছে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল হ্যাঁ, এটা মেল। আচ্ছা আর নিচের যে ভাই নিচেরটা ভাইয়া, নিচেরটা এটা কোনটা মেল কোনটা ফিমেল নিচেরটা ভাই এই যেটা মেল। আচ্ছা এটা এটা মেল মেল, হ্যাঁ এটা মেল আর আপনার সাথেটা ফিমেল। হ্যাঁ, এটা এটা হচ্ছে female। ফিমেল আচ্ছা আচ্ছা এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই এগুলো সব একবার করে ডিম বাচ্চা করা ভাই, সব একবার সব একবার ডিম বাচ্চা করছে করা, ডিম না? বাচ্চা করা। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ এটা প্রাইস কত যাচ্ছেন হ্যাঁ, প্রাইস কত যাচ্ছে এটার দামও 7,000 টাকা ভাই। এটার দাম কেউ যদি নিতে চায় ভাই বা কারো যদি আগ্রহ প্রকাশ করে তাহলে ভাই হয়তো বা দামটা আমি কমাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আর যদি কেউ দুই পিস নিয়ে নিতে চায় হ্যাঁ ভাই, কেউ যদি দুই পিস হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি তো ওইভাবে চেষ্টা করবো যতটুকু কমানোর জন্য আর কি। আচ্ছা এখানেও আর এই প্যাকটার দাম এই প্যাকটা আপনার বয়স আপনার 6 মাসের মতন। হ্যাঁ, 6 মাসের মতো, এটার আচ্ছা। দাম চাচ্ছি আমি 5,000 টাকা। আচ্ছা 6 মাস 5,000 টাকা আচ্ছা হ্যাঁ, চমৎকার এই নিচেরটা মেল, উপরটা ফিমেল। আচ্ছা এটা হচ্ছে মেল না হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে ফিমেল হ্যাঁ হ্যাঁ। আর এই পেয়ারটা 4টা বাচ্চা করছে। 4টা বাচ্চা করছে হ্যাঁ, 4টা বাচ্চা করছে। এর মধ্যে 2টা বাচ্চা অলরেডি আমার কাছে আছে, আর এই যে একটা বাচ্চা, আচ্ছা এই যে এটা আরো বাচ্চা একটা বাসায় আছে। ও মানে হ্যাঁ। এই বাচ্চাটা হচ্ছে হ্যাঁ, এই পেয়ারে, এই পেয়ার না হ্যাঁ এই পেয়ারে। আচ্ছা আচ্ছা চমৎকার চমৎকার এটা প্রুফও আছে মাশাআল্লাহ দিলে খুব ভালো এটার দাম কত যাচ্ছেন এটার দাম চাচ্ছি 7,000 টাকা সেম এটার দামও 7,000 টাকা হ্যাঁ। আচ্ছা আর এই অ্যালবিনোটার কি রকম প্রাইস চাচ্ছেন ভাই অ্যালবিনোটা এটাও ভাইয়া ব্রিডিং পেয়ার, এটাও 3টা বাচ্চা করছে। এটাও 3টা বাচ্চা করছে এটাও 3টা বাচ্চা করছে। এটার দাম চাচ্ছি আমি আপনার 13,000 টাকা। অ্যালবিনোটার দাম হচ্ছে 13,000 টাকা হ্যাঁ, 13,000 টাকা। মেল কোনটা ফিমেল কোনটা ভাই এটা এই যে মেল, এটা ফিমেল। আচ্ছা যেটা এটা হচ্ছে মেল হ্যাঁ, এটা female। নিচে যে এটা হচ্ছে ফিমেল হ্যাঁ, না ফিমেল। হ্যাঁ, মাশাআল্লাহ দিয়ে হচ্ছে আজকে ভাইয়ের বাকি আর একটা এটা কি ভাই টেম এটা টেম, এটা ফুল টেম। এটা ফুল টেম হ্যাঁ হ্যাঁ, ফুল টেম। এটা এটা কতদিন মাস মানে হইছে বয়স কতদিন হইছে এটার বয়স আপনার 1.5 মাসের মতো নিজে নিজে খায়, হ্যান্ড ফিট করানো লাগে না। হ্যান্ড ফিট করা লাগে না, hand feed করা হয় না হ্যাঁ, আচ্ছা 1.5 মাসের মতো কত যাচ্ছেন প্রাইস এটার দাম চাচ্ছি 2,500 টাকা। 2500 টাকা হ্যাঁ। যাচ্ছেন না
কেউ যদি নিজের আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আলোচনা সাপেক্ষে কমানোর ব্যবস্থা আছে। আচ্ছা এই লাভবারটা কত ভাই? এই লাভবারের দাম চাইছি 2500 টাকা ভাইয়া। 2500 টাকা? হ্যাঁ 2500 টাকা। এটা মেল। এটা মেল না? পিস মেল। হ্যাঁ পিস মেল। এই হচ্ছে মোটামুটি আছে জন ভাইয়ের পাখি। তো জন ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন। আমার ফোন নাম্বারটা 013 0404 2599। আমার লোকেশন মিরপুর 1। মিরপুর 1। হ্যাঁ মিরপুর 1। ধন্যবাদ। ধন্যবাদ।